তোমরা কি জানো কিছু মানুষ ঘুমানোর সময় নাক ডাকে কেন? সাধারণত আমরা যখন শ্বাস নিই তখন বাতাস আমাদের নাক এবং মুখ দিয়ে গলার ভেতরে যায়, তারপর ওয়াইন পাইপ দিয়ে বুক পর্যন্ত পৌঁছে। কিন্তু যখন আমরা জেগে থাকি তখন আমাদের শরীরের সব মাংসপেশি ঠিকভাবে কাজ করে, কোনোটাই রিল্যাক্স অবস্থায় থাকে না। তবে যখন আমরা ঘুমাই তখন আমাদের মাংসপেশিগুলো রিল্যাক্স হয়ে যায়, এমনকি গলার পেশিগুলো। এর ফলে যেই পথে বাতাস যায় সেই পথ একটু সংকুচিত হয়ে যায়। যখন বাতাস ভেতরে ঢোকে তখন সংকুচিত জায়গাটিতে চাপ তৈরি হয়, আর সেই চাপের কারণে রিল্যাক্স পেশিগুলো কাঁপতে শুরু করে, আর সাথে সাথেই জেনারেটর চালু।